छूत तो फकीर चले धुलो पाए ग्राम थेके ग्रामे सुरेर माथाय चूड़ा पान पाए कैम्बिसेर जुतो दावाय जिरोते बसलो गान एत उपधर्म एत धारुण निर्धन सम्प्रदाय अजयेर तीरे ताँबू कूपी जले आखड़ाय आखड़ाय कूपी हाते तुले निये अचेनाके नारी डाकलो चल आमार एक पाए भय आर अन्य पाए कौतूहल तोमाके चीनी ना कौन जेलेर घरेर मेये तुमी साधने साहाज्य करछो ना देखबो ना माप करो बोष्टुमी बाबूदेर जन्य नौ ओगो आल्ला ताला ब्रह्म साई चरण पालेर वस्तु सुरे बोले कुबीर गोसाई सुर तो फकीर मात्र बटगाछेर तलाय आस्ताना ताके पाखी पड़ाबे के अत सहज रास्ताना ओ पाखी पड़ाते गेले जुगे जुगे शत शत क्रोश पड़ुआ पालिए जाए धरे शुधु छल छुत दोष अंधार करेछे बाइरे नारीते दौड़िए मरे मन खोदार एमन सृष्टि खोदा निजे देखबेन कखन आकाश खोदार चक्षु बातास खोदार करांगुली माटी तो खोदार जानु पाजा कोला रमणी के तुली माता ओ संगिनी सेई तार जन्ने सब भोग राग आल्ला धनी राई धनी ललाट तिलके जन्मदाग गानेर मानूष आमरा सब गोत्र हारानो काश्यप निकिरी कैवर्त बागदी कलु जोला नमशूद्र सब आमादेर उपबीत छिड़े उठछे रामधनु आकाशे आमरा दिजोत्तम आमरा गाइते उठी बोलपुरेर बासे सुर दोआ करो सुर आज्ञा दाओ ट्रेनेर कामराय आमार घरेर गाने जानो सब घर भरे जाए आमरा जेतेर रूप देखिनी नजर करे ताई जे कोनो धानेर शीशे शिशिर बिंदुटी देखते पाई माठे चले शैलो पाम्प आईआर एट दोले खेते स्कूल बाड़ीर माठे लोक बसे गोल पंचायते पार्टीर लोकेरा घोरे भोटेर पोस्टार दाइने बाएं न्यांगटो मेये लोक देखा भिडियो आरम्भ हय गाए जमीते जमीते दांगा दिन दुपुरे खून होये जाए सन्धे घरेर सामने मा बहिन इज्जत खोआए कारा घोरे ग्रामे ग्रामे कालो चश्मा मोटर बाइके कादेर छात खोला जीप अस्त्र निये फेरे दिके दिके थानार बाबूर संगे कादेर कादेर माखामाखि दुघर तीन घर आमरा चोखे पड़ले चुप करे थाकि झुटी केटे दाड़ी चेछे कौपिन छाड़िए घाड़ धरे गत शताब्दीते कारा दिएछिलो ग्राम छाड़ा करे नाइब गोमस्ता छिलो लेठेल पाइक पुरोहित तखन सबाई बोलतो चुप करे थाकाई उचित चुप करे छिलाम शुधु गान गेछे ग्राम थेके ग्रामे गानेर चूड़ाय दुख परवरदिगारेर नामे दुखेर चूड़ाय सुर जे तुलेछे भोर बेला आजान जे भूलेछे सब दुख आश्रमे आश्रमे बेदगान मड़क एसेछे धान मजूत हयेछे गोला भरे ना खेये मरेछे लोक शत बछरेर आगे परे जखन सबाई घुमे अचेतन ग्रामेर भितरे गान पौंछे दिएछे से रात टहलिया घरे घरे फेर गाछे फूल आसछे दूध आसछे धानेर मरमे खेतेर उपारे खेत सरु नदी जल बाड़े कमे आबार गुबगुबी बाजलो बाजे खोल बाजो हे दोतारा दुघर चार घर तबु बेचे थाको बाउलेर पाड़ा सब माठ सब नदी आसले तो बाउल पाड़ाई आमरा से पाड़ा दिए लालन शाहेर संगे जाई फकीर चलेछे आगे सुरे कांपछे गाछेर पातारा
शताब्दी परेर कवि आमी बांधछी आमार दोतारा तुम्हें शोनाबो ताई माठ नदी वृक्ष के शोनाई आड़ाईशो बचर परे आमियो कविता बेधे जाई एखोनो बसेछे मेला ताबु भरे सुरो काव्यलोक कम्बल शीतेर रात्रि सम्प्रदाय भूले जाच्छे लोक धन्य धन्य करे सब पाखी डाके भोर हुए जाए फकीर तुमार बांगला जेगे उठे आमार बांगलाय कथा करे देखा देना कथा करे देखा देना नड़े चढ़े हाथेर काछे नड़े चढ़े हाथेर काछे खुजले जनम खुजले जनम भर मेलना कथा करे देखा देना कथा करे देखा देना नड़े झड़े हाथेर काछे खुजले जनम भर मेलना कथा करे देखा देना आमी नागरिक कबियाल करी गाने धर्म पालन सकले भावछे लिखछे सुमन आसले लिखछे लालन आमी नागरिक कबियाल करी गाने धर्म पालन सकले भावछे लिखछे सुमन आसले लिखछे लालन आमी नागरिक कबियाल करी गाने धर्म पालन আমার গানে রান আছে কান আছে আমার গানে রান আছে কান আছে কণ্ঠে বদলে বষ্টুমি আছে আমার গানে রান আছে কান আছে কণ্ঠে বদলে বষ্টুমি আছে তার পীড়িতে ডুবলো আমার গিটারে রস ভালো নামি নাগরিক কবি আল করি গানে ধর্ম পালন राम की रहीम शिकन जन माटी की पवन जल की हुतासन सुधाइले तारन सन गो सुधाइले तारन सन मूर्ख देखे क्यों बोले ना সামলে রাখিস পশ্চুমি তোর বুকের ভেতর আমার পাঁজর সামলে রাখিস পশ্চুমি তোর বুকের ভেতর আমার পাঁজর তোর দরিয়ায় ভাসলো আমার পাগলামি আস ফালন আমি নাগরিক কবিয়াল করে গানে ধর্ম পালন আমি নাগরিক কবিয়াল করে গানে ধর্ম পালন মানুষ আমার সাধন গুরু মানুষ আমার সাধন গুরু সেই মোকামে যাত্রা শুরু চলনে গান সঙ্গে থাকি পালনে আসে পালন নড়ছে চড়ছে মাথার মধ্যে খানিক গদ্যে খানিক পদ্যে নড়ছে চড়ছে মাথার মধ্যে খানিক গদ্যে খানিক পদ্যে কয়ের কথা দেয় না দেখা না ছড় বান্দা লালন আমি নাগরিক কবিয়াল করি গানে ধর্ম পালন সকলে ভাবছে লিখছে সমান আসলে লিখছে লালন আমি নাগরিক কবিয়াল করি গানে ধর্ম পালন আমি নাগরিক কবিয়াল করি গানে ধর্ম পালন একেই বলে জাদু একেই বলে জাদু কিংবা ইন্দ্রজাল বলে দেখবার ভুল কিংবা দেখাবার কায়দা গানও বলতে পারো কবিতাও আপত্তি হয়তো হোক কিন্তু প্রাণ ভরে একবার তো বলো
বলো যে তোমার সঙ্গে মনে মনে না করেছি এমন ক্রিয়া নেই। বলো যে এমন কোনো সমুদ্র নেই পৃথিবীতে যার উপর তোমাকে নিয়ে শয্যা পাতিনি। এমন কোনো কয়েদখানা নেই যা ভেঙে তুমি বাইরে আসনি আমার জন্য। আর এ তো আজকের কথা নয়, খ্রিস্টের জন্মের কত আগে থেকে, কত ব্যালাডে, কত অপেরায়, মাঝি মাল্লাদের কত গানে তুমি লুকিয়ে বসে রয়েছ শুধু আমি তোমার সঙ্গে দেখা করতে আসবো বলে। আসছি, আমি আসছি, আর একটু ধৈর্য রাখো, কাউকে বলে ফেলো না যেন। মা যেভাবে গোপন করে ভ্রূণ সেইভাবে যত্ন করো এই সম্পর্ক। আমি না চাইলেও দেখো আমার কবিতার মধ্যে হেঁটে চলে বেড়াচ্ছে কত অচেনা লোক, কত যাযাবর গোষ্ঠী তাঁবু ফেলেছে, কত বিয়ে শাদি হচ্ছে, কত ডাকাত পড়ছে আমার কবিতায়। আমি না চাইলেও তোমাকে পিঠে তুলে নিচ্ছে আমার ঘোড়া, হরণ করছে তোমাকে, ছুটিয়ে নিয়ে যাচ্ছে কিশোর কিশোরীদের জন্য লেখা সব উপকথার ভেতর। আমি না চাইলেও ছাপাখানার আবিষ্কার হচ্ছে আর তুমি ধরা পড়ছ গ্রন্থে। অক্ষর পরিচয় হচ্ছে আমার, পাতা উল্টে তোমাকে চিনতে পাচ্ছি আমি, তোমার সবচেয়ে গোপন জন্মদাগ চিনতে পাচ্ছি। আর তুমি বলছো কী করে জানলে এটা এখানে ছিল? আমি বলছি জাদুকররা কখনো বলে না, কিন্তু কী ছাই ভর্ষের জাদুবিদ্যা আমার তাকে আমি জানি না। আমি না চাইলেও আমার কবিতার মধ্যে ঘাড় তুলে দাঁড়াচ্ছে দানব ফ্লাইওভার, অতিকায় সেতু, ট্রাফিক উঠছে দিকবিদিক, আমার কবিতার তলায় মস্ত শহর, যে শহর রাত্রিবেলা বিরাট একটা সরোদ হয়ে যায় কিন্তু তার গা মসৃণ থাকে না, খানা খন্দ ভরা তার উঁচু নিচু শরীরে উন্মাদের মতো চলাচল করছে আমার রক্ত মাখা আঙুল, ঝাঁপ দিচ্ছে একটার পর একটা আশ্চর্য পর্দায়। তুমি কি শুনতে পাচ্ছ, শুনতে পাচ্ছ আমার এই রাগ উন্মোচন? আলাপ থেকে জোরে পৌঁছচ্ছি আমি, গত ধরবার আগেই আমার আঙুল খসে যাবে, তার আগে তুমি কি একবার দেখবে না কিভাবে আমার হাত খেলছে কলকাতা নামক এই অপরূপ বাদ্যযন্ত্রের গায়ে? প্রথম স্কুলে যাবার দিন প্রথম বরফে। শুনুন, শুধু শুনুন, প্রথম স্কুলে যাবার দিন প্রথম বরফে, প্রথম ছুটি হাওড়া থেকে ছেলেবেলার রেল, প্রথম খেলা লেখের মাঠে প্রথম ফুটবল, মান্না পিকে চুনির ছবি বিরাট সম্বল, প্রথম শেখা ইমন রাগ প্রথম ঝাপতাল, প্রথম দেখা শহর জোড়া বিরাট হরতাল, প্রথম বার লুকিয়ে টানা প্রথম সিগারেট, প্রথম বার নিজামে গিয়ে কাবাব ভর পেট, এই শহর জানে আমার প্রথম সব কিছু, পালাতে চাই যত সে আসে আমার পিছু পিছু। প্রথম প্রেমে পড়ার পর সবাই পস্তায়, হন্যে হয়ে ক্লাস পালিয়ে ঘুরেছি রাস্তায়, প্রথম প্রেম ঘুচে যাওয়ার যন্ত্রণাকে নিয়ে কান্না চেপে ঘুরেছিলাম তোমারই পথ দিয়ে, এই শহর জানে আমার প্রথম সব কিছু, পলাতে চাই যত সে আসে আমার পিছু পিছু। প্রথম দেখা লাল নিশান মিছিল কলধান,
প্রথম দেখা জাল নিশান মিছিল কলতান প্রথম ভোলা জনসভায় হেই সামাল ধান প্রথম দেখা তরুণ লাশ চলছে ভেসে ভেসে দিন বদল করতে গিয়ে শহীদ হল শেষে প্রথম দেখা ভিখারিনীর কোলে শহীদ শিশু প্রথম দেখা আস্তা কুড়ে কলকাতার যিশু প্রথম দেখা দিন দুপুরে পুলিশ ঘোষ খায় প্রথম জানা পয়সা দিয়ে সবই কেনা যায় এই শহর জানে আমার প্রথম সব কিছু পালাতে চাই যত সে আসে আমার পিছু পিছু প্রথম যৌবনের শেষে মাঝ বয়সে আসা গিটার নিয়ে গান ধরেছে আমার ভালোবাসা প্রথম যৌবনের শেষে মাঝ বয়সে আসা গিটার নিয়ে গান ধরেছে আমার ভালোবাসা লজ্জা ঘৃণা রাগের পরে এটাও বুঝি থাকি এটাই দেব তোমায় আর এই শহরটাকে ভরত মণ্ডলের মা বৃদ্ধা বললেন আমার এক ছেলে গেছে আরেক ছেলেকে নিয়ে যাক জমি আমি দেব না ওদের এই যে হাত দুটো দেখছো বাবা বলে তার কাঁপা কাঁপা শিরা ওঠা হাত দুটি উঠিয়ে দেখালেন এই দুটো হাতে ক্ষেতের সমস্ত কাজ এতদিন করেছি এবার এই দুটো হাত দিয়েই জমি কেড়ে নেওয়া আটকাবো মাসিমা আপনার নেই ইটভাটার অস্ত্র ভাণ্ডার মাসিমা আপনার নেই সশস্ত্র পুলিশ মাসিমা আপনার নেই পুলিশ পোশাক পরা চটি পায়ে হাজার ক্যাডার তা সত্ত্বেও এত শক্তি কোথা থেকে পান তা আমরা জানি না শুধু এইটুকু জানি কৃষক জননী হয়ে মাঝে মাঝে দেবী দুর্গা আমাদের দেখা দিয়ে যান ওই যে জননী ওই যে আটকাতে চেষ্টা করছে নিজের ধর্ষণ বুকে বাচ্চাটাকে আঁকড়ে ধরে ওই ওরা কোল থেকে শিশু কেড়ে মাথা মুঠো করে দু আড়াই প্যাঁচে ঘাড় ভেঙে নড়বড়ে পুতুলটাকে ছুঁড়ে দিল নদীর ভিতরে তুমিও দাঁড়িয়ে দেখলে আমিও দেখলাম এরপর কী বা লাভ কারো পদত্যাগ দাবি করে যদি না ছিনিয়ে আনতে পারো আজ সমস্ত শ্মশান হওয়া গ্রাম যদি না শুকিয়ে যাওয়া সমস্ত কান্নাকে জড়ো করে স্তূপাকার করতে পারো যদি না সমস্ত স্তম্ভিত শোক একটি স্ফুলিঙ্গে ফেটে পড়ে দেখ বিজয়ের গান গাও গন গনে গ্রীষ্মের আছে প্রাণপণে নানা ঝাপটা দেখ বিদ্রোহ আজ নাচে দেখ বিজয়ের গান গাও গন গনে গ্রীষ্মের আছে প্রাণপণে নানা ঝাপটা দেখ বিদ্রোহ আজ নাচে দেখ বিজয়ের গান গাও সোনা ছোড়া গায়ের মাটিতে বীরাঙ্গনার পায়ে পায়ে বিদ্রোহ পুরনো ঘাঁটিতে
বিদ্রোহ বাংলার গায়ে ছত্রই মার্চ দু হাজার সাতের তারিখ মনে রেখে গণহত্যায় একাকার মুহূর্ত আছে মুখ ঢেকে বিপ্লবের গান গাও গণগণে গ্রীষ্মের আছে প্রাণপণে ডানা ঝাপটাও দেখো বিদ্রোহ আজ নাচে দেখে বিজয়ের গান গাও আক্রোশে ফাটে সেই মুখ আক্রোশে ফাটে সেই মুখ চিৎকার আগুন জ্বালাবে দেশ জুড়ে আগুন লাগুক দেখি ওরা কোথায় পালাবে কোথায় পালাবে ঘাতকেরা পুলিশের কোলে নেবে ঠাই স্বজন হারানো মানুষেরা বলবেই প্রতিশোধ চাই প্রতিশোধ চাই দিনে রাতে প্রতিশোধ চাই দিনে রাতে দিন বদলের তালে তালে পাকানো মুঠোয় হাতে হাতে বিদ্রোহ দিন কালে দেখ বিজয়ের গান গাও একটা নেতাও যারা নাকি শান্তি বৈঠক চাইছে একজনও এখন নন্দীগ্রামে যায়নি তাদের না আছে হৃদযন্ত্র না আছে হাত পা না আছে কান না আছে জীব একজনও এখনো যায়নি শান্তি প্রতিশোধ চাই দিনে রাতে দিন বদলের তালে তালে পাকানো মুঠোয় হাতে হাতে বিদ্রোহ দিন কালে দেখ বিজয়ের গান গাও গণগণে গ্রীষ্মের আছে প্রাণপণে ডানা ঝাপটা দেখ বিদ্রোহ আজ নাচে দেখ বিজয়ের গান গাও বাংলার গা থেকে রক্ত গড়িয়ে পড়েছে রক্ত গড়িয়ে পড়েছে রক্ত গড়িয়ে পড়েছে পিছনে কুকুর ছুটছে ধর ধর পিছনে শেয়াল বাংলার গা থেকে রক্ত গড়িয়ে পড়েছে রক্ত গড়িয়ে পড়েছে তার পিছু পিছু আসছে ভাণ্ড হাতে রাজ অনুচর এই রক্ত ধরে রাখতে হবে এই রক্ত মাখা হবে সিমেন্টে বালিতে গড়ে উঠবে সারি সারি কারখানা ঘর তারপর চারবেলা ভোঁ লাগিয়ে সাইরেন বাজাবে এ কাজ যদি না পারো রাজা তাহলে বনিক এসে তাহলে বনিক এসে তোমার গা থেকে শেষ লজ্জা বস্ত্রটুকু খুলে নিয়ে যাবে আমার সমস্ত বাক্য আগুনে নিক্ষেপ করা শিশু আমার সমস্ত ধ্বনি জয়ধ্বনি মারণাস্ত্রগুণ আমার সমস্ত ছন্দ হত্যায় ওঠানো তলোয়ার আমার সমস্ত কাব্য তলোয়ার শীর্ষে গাঁথা ভ্রূণ আমার সমস্ত প্রেম কিছু নয় আর ছেলের চোখের সামনে তার জননীর বলাৎকার এখনো এখনো যদি ঘরে বসে নিজেকে বাঁচাই যদি বাধা নাই দিই তত্ত্ব করি কি হলো কার দোষে যদি না আটকাই আজও না যদি ঝাঁপিয়ে পড়তে পারি আমার সমস্ত শিল্প আজ থেকে গণহত্যাকারী এখনো তাহলে হারায়নি প্রতিবাদ এখনো তাহলে বেঁচে আছে প্রতিরোধ
সংহতি দিল দূর করে অবসাদ শুরু হলো তবে যুগের সদবোধ কাস্তে ধানের অঙ্গীকারেও আজ মাটির সোজন মানুষরা দেয় ডাক বাজো হৃদয়ের ঢকঢক জোরে বাজো তাপসী মালিক এই গানে বেঁচে থাক কেমন ছিল সেই মেয়েটা পড়ার আগে কারা মেরেছিল তাকে মেরেছিল কেন কেমন ছিল সেই মেয়েটা পড়ার আগে কারা মেরেছিল তাকে মেরেছিল কেন এটার আমার গর গর করে রাগে দাবানাল হতে চাইছে হৃদয় যেন এখানে হাজার ওখানে হাজার বারো আর কোনো খানে তেইশ হাজার নেবে শাসক তুমি একর করতে পারো প্রতিরোধ তুলে মানুষ জবাব দেবে জবাব দিচ্ছে সিঙ্গুর নন্দীগ্রাম শাখের আওয়াজ আজানে যাচ্ছে মিশে জবাব দিচ্ছে সিঙ্গুর নন্দীগ্রাম শাখের আওয়াজ আজানে যাচ্ছে মিশে ব্যারিকেড তোলে বিশু আর আসলাম শাসক তোমার লালসা মিটবে কিসে জবাব দিচ্ছে সিঙ্গুর নন্দীগ্রাম শাখের আওয়াজ আজানে যাচ্ছে মিশে ব্যারিকেড তোলে বিশু আর আসলাম শাসক তোমার লালসা মিটবে কিসে দেখুন দেখো বন্ধুরা গায়ের মেয়েরা আসে দেখো বন্ধুরা গায়ের মেয়েরা আসে হাতে আসবটি বুকে সাপাথের না মেয়েরা কিন্তু লড়তে ভালোবাসে ওদের লড়াই গানে বেঁচে থাকে শুনুন রাষ্ট্রে যে ইনফরমাররা আছেন এবং এই রাজ্যের যে টিকটিকিরা আছেন এই মঞ্চে আমি যা যা উক্তি করছি তার জন্য আমি দায়ী কবি জয় গোস্বামীও দায় নন এই অনুষ্ঠানের উদ্যোক্তারাও দায় নন আমি সশস্ত্র অভ্যুত্থানের ডাক দিচ্ছি শান্তি বৈঠক নয় এই দেশকে যদি ঠিক করতে হয় এ ছাড়া কোনো উপায় নেই এর জন্য যদি অ্যারেস্ট করতে হয় যদি মানুষের বাচ্চা হন তাহলে আমার নামে মামলা দেবেন অন্য কারোর নামে না দেখো বন্ধুরা গায়ের মেয়েরা আসে হাতে আসবটি বুকে সাপাতের ডাক মেয়েরা কিন্তু লড়তেও ভালোবাসে ওদের লড়াই গানে বেঁচে থাক ওদের লড়াই গানে বেঁচে থাক এ বিচার এ কাজীর বিচার দারার ছিন্ন শির মুরাদের কবন্ধ সুজার রক্তের রক্তাক্ত দেহ যা করেছি ধর্মের জন্য যদি অন্য উপায়ে সম্ভব হতো যা করেছি ভোটের জন্য যদি অন্য উপায়ে সম্ভব হতো বক্তার মুখ এখন মাইকের সামনে খাবি খাচ্ছে একটা কথাও শোনা যাচ্ছে না উফ কি স্তব্ধ এত স্তব্ধ কেন এ বিচার ভোটের বিচার যা করেছি শিল্পায়নের জন্য ওই তো নানুরের ১১ জন হাড়ে মুন্ডুতে চাপ চাপ মাটি নিয়ে উঠে আসছে কঙ্কালের পাঁজরার মধ্যে মাটি চাপা কেঁচুয়ার বৃশ্চিক সকলের দন্তসারি একই বর্ণের হাসিতে স্তম্ভিত বাঁশ ঝাড়ের পাশে চালাঘরের পিছনে নিস্তব্ধ বাজারের মোড়ে উল্টো হয়ে পড়ে থাকা কে তোমরা কে তোমাদের মেরে রেখেছে কোন কৃষ্ণ
কোথায় বাড়ি, কটা ছেলে মেয়ে রেখে বেরিয়েছিলে চাল কিনতে, বউ কি তরকারি কুটছিল তখন, ঘর বেঁধেছিলে কোথায়, কোন বারণা পথে, কোন ছোট আঙারিয়ায়, কোথাকার কোন কেশপুরে, জ্যোৎস্নায় পড়ে থাকা আদিগন্ত শস্যের মাঠ ফেটে ফেটে, মাথায় কাদা শ্যাওলা পচা পাতা নিয়ে উঠে দাঁড়াচ্ছ কে তোমরা, কে তোমরা জ্যোতির্ময় ধূমশিখার মতো মাঝে মাঝে আমার জাগ্রত তন্দ্রায় এসে দেখা দিয়ে যাও, চলে যাও। হেলিকপ্টার হেলিকপ্টার নেতা আসছেন নেতা আসছেন, পাখা ঘুরছে নেতা ভাসছেন ভাসছেন হেলিকপ্টার। হেলিকপ্টার হেলিকপ্টার নেতা আসছেন নেতা আসছেন, পাখা ঘুরছে নেতা ভাসছেন ভাসছেন হেলিকপ্টার। হাতে দূরবীন হাতে দূরবীন নেতা দেখছেন নেতা দেখছেন, হাতে দূরবীন হাতে দূরবীন নেতা দেখছেন নেতা দেখছেন হেলিকপ্টার থেকে রাত দিন ভালোবাসছেন ভাসছেন হেলিকপ্টার। হাতে দূরবীন হাতে দূরবীন নেতা দেখছেন নেতা দেখছেন হেলিকপ্টার থেকে রাত দিন ভালোবাসছেন ভাসছেন হেলিকপ্টার। হাতে বন্দুক পায়ে বন্দুক দেহ রাখি নেতা বাঁচবেন নেতা বাঁচবেন বড় সাদা পোশাকে সাদা পোশাকে ইনফরমার ইনফরমার হাওয়া শুকছে পথে ধুকছে কিছু গোপন খবর দরকার। ভোট দিয়েছেন ভোট মানুষের মুখে ব্যালট পেপার দেখছেন দেখছেন হেলিকপ্টার। ভোট দিয়েছেন ভোট মানুষের মুখে ব্যালট পেপার দেখছেন নেতা দেখছেন হেলিকপ্টার। আপনি যা বলবেন আমি ঠিক তাই করব, তাই খাব, তাই পরব, তাই গায়ে মেখে বেড়াতে বেরোব, আমার নিজের জমি ছেড়ে দিয়ে চলে যাব কথাটি না বলে। বলবেন গলায় দড়ি দিয়ে ঝুলে থাকো সারা রাত, তাই থাকব, শুধু পরদিন যখন বলবেন এইবার নেমে পড়ো তখন কিন্তু লোক লাগবে আমাকে নামাতে, একা একা নামতে পারবো না, ওটুকু পারিনি বলে অপরাধ নেবেন না জানো। সাবাস বলি সাবাস হাজার বার, দুই বছরের বাচ্চাও গ্রেপ্তার। সাবাস বলি সাবাস হাজার বার, দুই বছরের বাচ্চাও গ্রেপ্তার। সেও তো মারলো আদলা কিংবা ছড়লো একটা ঢিল, সেও তো ভীষণ জঙ্গি বোধ হয় কাশ্মীরি কারগিল, সেও তো বেজায় মাওবাদী আর আল কায়দার ছর, সেও বেবারিশ গুন্ডা ভাঙলো গণতন্ত্রের ঘর। সাবাস পুলিশ সাবাস হাজার বার, দুই বছরের বাচ্চা গ্রেপ্তার। সেও পুলিশের নরম স্বভাব বুঝতে চায় না কেন, সেও পুলিশের নরম স্বভাব বুঝতে চায় না কেন, মায়ের কোলেও বিচ্ছুটা যেন বেয়াড়া জঙ্গি যেন। সেও পুলিশের নরম স্বভাব বুঝতে চায় না কেন, মায়ের কোলেও বিচ্ছুটা যেন বেয়াড়া জঙ্গি যেন। আঁচলটাকেই আঁকড়ে ধরলো একা বিলকুল একা, ধারীরা ধর বন্দুক সিঙ্গুরে হবে দেখা। সাবাস পুলিশ সাবাস হাজার বার, দুই বছরের বাচ্চা গ্রেপ্তার। আবাদি জমিতে কারখানা হবে চার ফসলিতে গাড়ি, আবাদি জমিতে কারখানা হবে চার ফসলিতে গাড়ি। বেছে দাও ক্ষেত বেছ নবান্ন বেছে দাও তাড়াতাড়ি,
অনধিভুক্ত ভর গাদারে দা ভিক্ষে করি মাঝো, অনধিভুক্ত ভর গাদারে দা ভিক্ষে করি মাঝো, খেত মজুরে দা নাচতে সেখনি বাম রক শোনে নাচো, সাবাস বলে সাবাস হাজার বার, আমার অন্নদাতারাই গ্রেপ্তার, সাবাস বলে সাবাস হাজার বার, আমার অন্নদাতারাই গ্রেপ্তার। সেই পাপ স্পর্শের কথা বলবার জন্যই এই লেখা ফেঁদেছি। বর্ষা টর্ষা সব বাজে কথা, একমাত্র সত্য তুমি আমার বুকে মাথা রাখতে চেয়েছ। আজও কেউ তা চাইতে পারে, তা ভাবার সাহসই আমার ছিল না। আমার সব আঙুলগুলো ডুবে রইল তোমার চুলের ভিতর, তোমার ঠোঁট খুঁজে বেড়াচ্ছে আমার পঞ্জরাস্থি। বৃষ্টি কিন্তু সেদিনও নেমেছে, কিন্তু সেটা বর্ষাকাল নয়। ময়দানের একটা মস্ত গাছ জল ঝরাচ্ছে আমাদের মাথায়, সমস্ত পোশাক ভেজা, শহর নিষ্প্রদীপ। যেভাবে জলে ডোবা মানুষের শ্বাস প্রশ্বাস ফিরিয়ে আনতে হয়, সেইভাবে তোমার মুখ প্রাণ ঢুকিয়ে দিচ্ছে আমার মুখের ভিতর দিয়ে। তোমার মনে নেই তোমার স্বামীর কথা, আমি ভুলে গেছি আমার গার্হস্থ। এক চিরকালের পুরুষ নষ্ট করছে তার চিরকালের নারীকে। শোষণে শোষণে তোমার হৃদয় উঠে আসছে আমার জিহ্বায়, কোনো একদিন কোনো এক কাব্যে আমি তাকে উচ্চারণ করব বলে। আমাদের এই মিথুন মূর্তির উপর অন্তরীক্ষ থেকে আলো ফেলছেন কোনো অপার্থিব তাপস সেন। মঞ্চ ঘুরছে, এক বৃক্ষতল থেকে আমরা দ্রুত সরে যাচ্ছি আরেক বৃক্ষতলে, এক পুরাণ থেকে আরেক পুরাণে। আমরা লুকিয়ে পড়ছি লোককথায়, আমাদের এই অবৈধ সম্পর্ক ঘর বাঁধছে সব কিংবদন্তির ভিতর। আর সেখানে আমার চাষির সাজ, তুমি জেলে বউ, তোমার ঘরের পাশে উপুর করা নৌকো, সামনে নদী, আমার খোড়ো চালের পাশে হেলানো গোল চাকা, আম কাঁঠালের ডাল, পেছনে দিগন্তের আভাস। তোমার পুরুষ বেরিয়ে গেলে, কাজে বেরিয়ে গেলে বেড়ার এপারে ওপারে আমাদের তাকানো, আমাদের আঙুলে আঙুল ছোঁয়া। আমরা পালাবো একদিন, ওই দিগন্ত ছাড়িয়ে পালাবো। কোন খালিদ চৌধুরী চিরকাল ধরে আমাদের জন্য তৈরি করে রেখেছেন এই ঘর মাঠ আর দিক চক্রবাল? তখন কি সমাজ শুরু হয়েছে? নারী আর জমিকে অধিকার করা শুরু হয়েছে কি তখন? সব দখল ও নিপীড়নের তলা দিয়ে গুঁড়ি মেরে এইরকম সব বর্ষার রাত্রে কতবার আমি পৌঁছেছি তোমার শয্যায়? নিজের হৃৎপিণ্ডের শব্দে ভয় পেয়েছি, অন্যেরা জেগে উঠবে না তো? তুমি ঘুমিয়ে আছো কিনা জানতে খুব ভয়ে ভয়ে একটা হাত ছোঁয়ানো মাত্র তৎক্ষণাৎ নিজের ওপর টেনে নিয়েছো আমাকে, আর নিঃশেষ করেছো, আর জাগিয়ে তুলেছো, আর নিঃশেষ করেছো, আর আমি বুঝিনি আমার জন্যই এতকাল দম ধরে বসেছিলে তুমি। একটা যুগ থেকে আরেকটা যুগে ঢাল বেয়ে গড়াতে গড়াতে আমরা কত পরিচয় বদল করেছি, কত নাম, কত জাতিসত্তা, কত রকম রূপসজ্জা আমাদের, কত ডায়ালেক্ট, কত কলহ আর ষড়যন্ত্র। আর যুদ্ধক্ষেত্রের মধ্যে গড়াতে গড়াতে ছিটকে পড়লাম আর আঁকড়ে ধরলাম পরস্পরকে। আমাদের ওপর দিয়ে দৌড়ে গেল অশ্বারোহীরা আর পদাতিক, আর মরণোন্মুখ কত আর্তনাদ দৌড়ে গেল। সবের স্তূপের নিচে চাপা পড়লাম আমরা, হাতড়ে হাতড়ে ঠিক খুঁজে বার করলাম নিজেদের, কেউ আমাদের আটকাতে পারল না। আমরা মিলনান্তক, কত রাষ্ট্রপতন আর দুর্ভিক্ষ, কত মহামারী আর বিশ্বাসঘাতকতা, কত বজ্রা আর বাগান বাড়ি, কত বিনোদিনী আর গুরমুখ পেরোতে পেরোতে, কত কত গানে আমাদের ধরে নিলেন দিক দিগন্তের সব সূত্রধার। অমরত্বের প্রত্যাশা নেই কোনো দাবি দাওয়া, এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকে চাওয়া। অমরত্বের প্রত্যাশা নেই কোনো দাবি দাওয়া, এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকে চাওয়া। মুহূর্ত যায় জন্মের মতো অন্ধ জাতিস, কত
তো জন্মের ভুলে যাওয়া স্মৃতি বিস্মৃত ছেড়া তাল পাতা পথের পাতায় নিঃশ্বাস ফেলে হাওয়া এই নশ্বর জীবনের মানে শুধু তোমাকে ছাড়া কালকে উটের ফনায় নাচছে লখিন্দরের স্মৃতি কালকে উটের ফনায় নাচছে লখিন্দরের স্মৃতি বেহুলা কখনো বিধবা হয় না এটা বাংলার রীতি ভেসে যায় ভেলায় বেলা বেলা একই সব দেহ নিয়ে আগে আবার মরব প্রেমের দিব্যিদি জন্মেছি আমি আগেও অনেক মরেছি তোমার কোলে মুক্তি পাইনি শুধু তোমাকে আবার দেখব বলে জন্মেছি আমি আগেও অনেক মরেছি তোমার কোলে মুক্তি পাইনি শুধু তোমাকে আবার দেখব বলে বারবার ফিরে এসেছি আমরা এই পৃথিবীর টানে কখনো গাঙ্গুর কখনো কোপাই কপোতাক্ষর গানে গাঙ্গুর হয়েছে কখনো কাবেরী কখনো বা মিসিসিপি কখনো রাইন কখনো কঙ্গো নদীদের স্বরলিপি স্বরলিপি আমি আগেও লিখিনি এখনো লিখি না তাই মুখে মুখে ফেরা মানুষের গানে শুধু তোমাকে চাই তোমাকে চেয়েছিলাম যখন অনেক জন্ম আগে তথাগত তার নিঃসঙ্গতা দিলে নাগে তারই করুণায় ভিখারিণী তুমি হয়েছিলে একা একা আমিও কাঙাল হলাম আর এক কাঙালির পেতে দেখা নত জানু হয়েছিলাম তখন এখনো যেমন আছি মধুকরী হও নয়ন মোহিনী স্বপ্নের কাছাকাছি ঠোঁটে ঠোঁট রেখে ব্যারিকেড করো প্রেমের পুত্রটাই বিদ্রোহ আর চোর দেবী শুধু তোমাকে চাই আমার স্বপ্নে বিভোর হই জন্মেছ বহুবার আমি ছিলাম তোমার কামনা বিদ্রোহ চিৎকার দুঃখ পেয়েছ যতবার যেন আমায় পেয়েছ তুমি আমি তোমার পুরুষ আমি তোমার জন্মভূমি যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা যতবার তুমি জননী হয়েছ ততবার আমি পিতা কত সন্তান জ্বালালো প্রেয়সী তোমার আমার চিতা বারবার আসি আমরা দুজন বারবার আসি আমরা দুজন বারবার ফিরে যাই আবার আসবো আবার বলবো শুধু তোমাকে চাই।
সারা পৃথিবী জুড়ে একটা আত্মা ঘুরে বেড়াচ্ছে। কমিউনিস্ট ম্যানিফেস্টো বেচারা কার্ল মার্কস লিখে ফেলেছিলেন, এবং যেদিন তার মৃত্যুদিন, ইতিহাসের কি লীলা! সেই 14 মার্চ গণহত্যা গণধর্ষণ হয়, ওই দিনটি কার্ল মার্কসের মৃত্যুদিন। এটা কেউ জানতেন না, এটা কেউ জানতেন না, না না না, এটা কেউ জেনে করে না। কেউ কি জেনে ধর্ষণ করে? কেউ জেনে বলে যে 14 জন নিহত? কেউ কেউ জেনে বুঝেও সেল ফোনটা খোলাই রাখেন, ওটা বন্ধ করে, ওটা বন্ধ করে দিন, কেমন বন্ধ করুন, যেরকমই হোক। তা এই যে সংগ্রাম নন্দীগ্রামবাসীরা করলেন এবং করে চলেছেন দিনের পর দিন, রাতের পর রাতের পর রাত, আমরা কিন্তু সেই অর্থে এই সংগ্রামে খুব শরিক নই। খুব সত্যি বলতে কি, আমি অন্তত আমার যেটুকু বড় বড় কথা, গান ইত্যাদি, সেগুলো সত্ত্বেও আমি কিন্তু বাড়ি ফিরে গিয়ে মোটামুটি একটা তৈরি বিছানায় শুই, আমি ঘুমোই, আমি কিন্তু খাই দুবেলা, আমি কিন্তু চাটা যত্ন করে কিনে আনি একটা দোকান থেকে, আমরা শহরের লোকেরা। কিন্তু নন্দীগ্রামবাসীরা মাসের পর মাস হলো বিশেষ বিশেষ এলাকায় ঘুমন না, জেগে আছেন, তাদের পাহারা দিতে হয়। মাননীয় বন্ধুরা, এরপরে আমরা স্বাভাবিকভাবে বেঁচে থাকব। মানুষ বেঁচে থাকে সম্ভবত বেঁচে থাকার জন্য, এটা আমাদের জেনেটিক এন্ডাওমেন্ট, স্পিসিস সার্ভাইভাল, আমরা বেঁচে থাকব। আপনারা এখানে যারা বসে আছেন তারা আসলে আমার শ্রেণীর মানুষ, এছাড়া কিছুই নন আপনারা, ঠিক আমার মতো। কেননা তুমি তো ফেটে পড়ছ না রাগে, এখনো তোমার ভণ্ডামি ভালো লাগে, ভণ্ডামি কিছু আমারও মজ্জাগত, শ্রেণীর সুবাদে আমিও তোমার মতো। কেননা তুমি তো ইচ্ছে করি অন্ধ, ছেছ বলেই তোমার দুচোখ বন্ধ, আমিও অন্ধ তোমার মতন সখা, শ্রেণীর সুবাদে তোমারই মতন বোকা, অথবা চালাক শিয়ানি শিয়ানি দুই, তুমি আর আমি এসো পাশাপাশি শুই, সুবিধের খাটি আমাদের খুন সুটি, শ্রেণীর সুবাদে সমঝোতা লুটুপুটি, চুলোয় যাকে যাছি চুলোয় যাবার, আমাদের আছে অঢেল খাবার দাবার। কেননা তুমি তো ফেটে পড়ছ না রাগে, এখনো তোমার ভণ্ডামি ভালো লাগে, ভণ্ডামি কিছু আমারও মজ্জাগত, শ্রেণীর সুবাদে আমিও তোমার মতো। জানান দিচ্ছে এই মুহূর্তে কোথায় কাদের প্রাণের দাম, রক্ত দিয়ে প্রাণ বিকিয়ে পদ দেখাচ্ছে নন্দীগ্রাম, জানান দিচ্ছে। ওই ঠিক করবেন না, বরং গানটা করতে চেষ্টা করুন। জানান দিচ্ছে এই মুহূর্ত কোথায় কাদের প্রাণের দাম, রক্ত দিয়ে প্রাণ বিকিয়ে পদ দেখাচ্ছে নন্দীগ্রাম, জানান দিচ্ছে, জানান দিচ্ছে এই মুহূর্ত কোথায় কাদের প্রাণের দাম, রক্ত দিয়ে প্রাণ বিকিয়ে পথ দেখাচ্ছে নন্দীগ্রাম, জানান দিচ্ছে। মাটির কসম মায়ের কসম, মাটি যাদের রক্ত ঘাম, তারাই তোমার আমার স্বদেশ, তোমার আমার নন্দীগ্রাম, জানান দিচ্ছে।
কাড়বে ওরা কাদের শিল্প স্বর্গধাম, বিশেষ শিল্প অঞ্চলটার খোয়াব খোঁজায় নন্দীগ্রাম। জানান দিচ্ছে ইজ্জতটাই আসল কথা, কিসের ডাইনে কিসের বাম, জমি যাদের ইজ্জত সেই মানুষগুলোই নন্দীগ্রাম। জানান দিচ্ছে এই মুহূর্ত কোথায় কাদের প্রাণের দাম, রক্ত দিয়ে প্রাণ বিকিয়ে পদ দেখাচ্ছে নন্দীগ্রাম। জানান দিচ্ছে ছাটুর যেটা কবির হলো, বদলে দিলাম আবার নাম, সবারই নাম বদলে গেল, সবারই নাম নন্দীগ্রাম। জানান দিচ্ছে এই মুহূর্ত কোথায় কাদের প্রাণের দাম, রক্ত দিয়ে প্রাণ বিকিয়ে পথ দেখাচ্ছে নন্দীগ্রাম। জানান দিচ্ছে। সুমনকে নিয়ে আমি একটা কবিতা লিখেছিলাম, চাটুর যেটা কবির হলো বদলে দিলাম আবার নাম, সেই সুমনকে নিয়ে লেখা একটি কবিতা পড়ছি। সুমনে দেখা হলো সকালে, আজকে এই কবিতাটা দিয়েই শুরু করবো ভেবেছিলাম একবার। সুমনে দেখা হলো সকালে, রাত্রে আমজাদে মহুয়া, না বুঝে যার দিকে তাকালি সে তোর কীর্তন মধুয়া, বাঁশিতে যত গান রাখালের এ ঘাটে এসে তারা জল নেয়, ভুলেছে স্নানে যাওয়া মেয়েরা সুরের টানে নেয় অন্যায়, সুরের দেশভাগ হয় না যখনই সুরে যাবে সে পাখি, আমরা দল বেঁধে শুনব কবির সুমনের একাকী। আগুন ছেলে মেয়ে আমাদের, আকাশ আমাদের দখলে, যে যার বন্ধুয়াকে ডেকে নাও, সুমনে দেখা করো সকলে। কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না, কেউ জানে না, কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না, কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না, কেউ জানে না, কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না। উস্কো খুস্কো আখর গুলো চৈত্র মাসের আবির ধুলো, উড়ছে যখন তখন তারা তাল মানে না, কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না, কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না, কেউ জানে না, কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না। বাক্যগুলো বাঁধার ধান্দা, খিদের মতোই না ছোড় বান্দা, বাক্যগুলো বাঁধার ধান্দা, খিদের মতোই না ছোড় বান্দা, অন্য ছাড়া অন্য কিছুর ধার ধারে না, কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না, কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না, কেউ জানে না, কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না। ছন্দ যেন অন্যের বউ, ছন্দ যেন অন্যের বউ, বারণ ফুলে ধরেছে মৌ, ছন্দ যেন অন্যের বউ, বারণ ফুলে ধরেছে মৌ, এক চুমুকের চুমুর মতো আর থামে না, কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না, কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না, কেউ জানে না, কবি যে কোন চুলোয় যাবে কেউ। অর্থ খোঁজা অনর্থরা জয়ের কাছে যাস না তোরা, ওর কবিতা শ্যামের বাঁশি ঘুম মানে না,
গোসাই যে কোন চুলোয় যাবে কেউ জানে না, কবি যে কোন চুলোয় যাবে কেউ জানে না, কেউ জানে না, গোসাই যে কোন চুলোয় যাবে কেউ জানে না। ওই যে প্রেমিক আর ওই যে প্রেমিকা প্রচুর ঘুমের পিল ব্যাগে নিয়ে ঘুপচি মতো হোটেলে উঠছে, ওই যে যুবক আর ওই যে যুবতী ফলিডল শিশি নিয়ে চুপচাপ দরজা দিচ্ছে ঘরে, ওই যে ছেলেটি আর ওই যে মেয়েটি রেল লাইনের ধারে ঝোপঝাড়ে দাঁড়িয়ে রয়েছে সন্ধেবেলা দূরে লোকালের আলো, আজ কাল পরশু তরশু ওদের সবাইকেই অপঘাতে মৃত রূপে খুঁজে পাওয়া যাবে। ওরা তো মাস্টার ছাত্রী, দেওর বৌদি তো ওরা, ওরা তো সুদূর সম্পর্কে ভাই বোন, লোকচক্ষু থেকে ওরা এই পথে বাইরে চলে এলো। আসলে কখন যেন হোটেলের ভ্যাবসা ঘর হাসপাতাল মর্গ আর রেলখাল ছেড়ে ওরা উঠে গিয়ে আকাশের একটুখানি পরে বসতি তুলেছে, হ্যাঁ জবর দখল, সেখানে মেঘের তৈরি গাছ, সেখানে হাওয়ায় তৈরি কুটির, সেখানে পাতা, শুধু পাতার পোশাক। সেদেশে এখন ছিন্ন ভিন্ন বউটিকে ছবি এঁকে দিচ্ছে তার রেলে কাটা কিশোর প্রেমিক, আঁচলে কষের রক্ত মুছিয়ে মেয়েটি বলছে, তাহলে এবার একটা গান কর বটাই। যুবকটি ছুঁয়ে ছুঁয়ে মুছে দিচ্ছে যুবতীর সারা গায়ের দড়া দড়া মর্গের সেলাই। আর এক মাথা গরম কবি এই মর্ত মাঠ থেকে উপরে তাকিয়ে দেবদেবীদের সঙ্গে সমানে হাঙ্গামা করছে, স্বর্গের এ জমিটুকু এক্ষুনি ওদের নামে লিখে দেওয়া চাই। আছি না মেঘের পা
শিকার ভ্রমণ করে বনমধ্যে, নিষ্পাপ শিকার। শিকার পিপাসা তপ্ত ক্লান্ত মুখ রাখে সরোবরে, শিকার শান্তির নিদ্রা বৃক্ষ ছায়াতলে ঢেলে দেয়। তুমিও তৎপর হয়ে শিবারূপ ব্যাঘ্ররূপ মাংসাশী পিশাচ রূপ ছেড়ে তার সামনে দেখা দাও মনোমুগ্ধকর কবিরূপে। ঋষি পুরুষের বেশ, দুচোখে সুদূর কোনো মায়া, প্রশস্ত ললাটে যশটিকা। শিকার তোমাকে দেখে চমকিত, পালাতে যেতেই তুমি তার পথরোধ করে বসেছ ভূমিতে রেখে জানু, বলেছ হে অপরূপা, তুমি কি বৃক্ষের কন্যা, জলের ভগিনী, না তুমি মাটির সহোদরা? শিকার হতচকিত, সে বলে না না না, আমি, হ্যাঁ তুমি, হ্যাঁ বলো সুলক্ষণা, তুমি কে? তুমি কি বনের জন্মদিন, না তুমি সূর্যের কোনো ছদ্মবেশী রং? শিকার দুহাতে মুখ ঢেকে বলে, আমি কেউ নই, আমি যে হই সে হই না গো, না কে হই না। তুমি উঠে দাঁড়িয়েছ, কাঁধ থেকে অঙ্গবস্ত্র ঝুঁকে ভূমি স্পর্শ করে, শিকার মাটিতে ছোঁয়া শীত উত্তরীয় ধরে ধরে দৃষ্টি উত্তোলন করে তার, বলে, কিন্তু কিন্তু আপনি কে মহাত্মন? আমি কবি, আমি এই বনে কেবল তোমার জন্য এতকাল দেহ ধরে আছি, কেবল তোমাকে দেখতে পাবো এই অস্পষ্ট আশায় এতদিন এতদিন আছি। আমাকে, আমার জন্যে? হ্যাঁ আমি জানতাম জানতাম। কি জানতেন? জানতাম এমন কেউ আছেই কোথাও আমার চিন্তারা যাকে জানে, জানতাম একদিন কেউ আসবেই আসবে যে আমার সাষ্টাঙ্গ কল্পনা। আমি আমি তাই, শিকারের ঘোর কাটছে না। কিন্তু আপনি কি চান আমার কাছে কবি? তোমার মাধ্যমে আমি শুধু কয়েকটি শ্লোক উৎপাদন করে নিতে চাই। শ্লোক আমার মাধ্যমে? আমার কি সে যোগ্যতা আছে? নিজেকে জানো না তুমি, তুমি শ্লোক সম্ভবা নীরব, আমি তোমাতে লেখনই দিতে চাই। শিকার বৃক্ষের তলে বসে আছে, যেন মর্মে তার প্রবেশ করছে না কিছু। তুমি বলো, ওঠো চলো আমার কুটিরে। কুটির? কুটিরে কেন? শ্লোক আনয়ন কালে একত্রেই রচনা ক্রিয়াটি সম্পাদন করতে হয়। এই নাও আমার লেখনী, ধরে দেখো তুমি ভিন্ন, এর তেজ আর কেউ ধারণযোগ্য নেই। শিকার বিস্ময়ে লোভে পাপ বোধে তীব্র পিপাসায় নীল হয়ে যায়, বিস্ফারিত চোখে বলে, না প্রভু, এ শরীর আমার প্রাচীনকালের শত্রু, এই চোখ এই বাহু গাত্রবর্ণ ত্বক এই ওষ্ঠাধর এই জিহ্বা এই হাতের আঙুল জানুদ্বয় আর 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 যে আপনার সামনে বলা যায় না সেই সব আশ্চর্য সম্পদ, সমস্ত সমস্ত শত্রু। আমি শুধু এদের ভয়েই লোকালয় ত্যাগ করে বন থেকে বনান্তরে পালিয়ে চলেছি। আপনি আমাকে ক্ষমা করুন, অনুগ্রহ করে যাত্রাপথ ছেড়ে দিন, যাই আমি যাই। তুমি স্তব্ধ হয়ে রইলে, সে চলে যাবার উপক্রম করতেই তোমার চোখ থেকে উচ্ছ্বসিত হল অশ্রু, নিঃশ্বাস আওয়াজ করল, শরীরের ভার দেহ বইতে পারল না। তুমি দুমড়ে বসে পড়লে ঘাসের উপরে হাত রেখে, বৃক্ষকুল হঠাৎ চঞ্চল হলো, পাখি ডেকে উঠল চারিধারে, শিকার তাকালো ঘুরে, এ কি আপনি কাঁদছেন দেব? আমি আমি অন্যায় করলাম? বলে সে পাগল পাড়া দৌড়ে এসে দুটি হাত পেতে অঞ্জলিতে ধরে নিল তোমার সকল অশ্রু, আর সেই জলে তার হস্ত দগ্ধ হলো, তার ওষ্ঠাধর তার ত্বক গাত্রবর্ণ জানুদ্বয় আর যা যা তোমার সামনে বলা যায় না সব সব দগ্ধ দগ্ধ হলো। জ্বলতে জ্বলতে একাকী শিকার
নিঃশব্দে মিলিয়ে গেল আরো দূর বন অন্তরালে। স্বর্ণ রং এক ধূম্র রেখা জেগে রইল কিছুক্ষণ, লতা গুল্মে মিশে গেল তাও। আজও রাত্রে মাঝে মাঝে তার জ্বলন্ত শরীর আসে জল খেতে ওই সরোবরে। তুমি কি আড়াল থেকে তাকে লক্ষ্য করো অন্ধকার? আমার আলিঙ্গন আমি লুকোতে পারলাম না, শুধু হুশ করে বেরিয়ে গেলাম সার্কাসের দাও দাও রিংয়ের মধ্যে দিয়ে। আমার গায়ে ততক্ষণে আগুন লেগে গেছে, বাঘসিংহ অবধি ভয় পাচ্ছে। প্যান্টের বেল্ট বাঁধতে বাঁধতে পালাচ্ছে রিং মাস্টার, তার চাবুকটা পর্যন্ত নেওয়ার কথা মনে নেই। আগুনকে কে না ভয় পায় বলো? শুধু আমি? ঝলসানো অর্ধদগ্ধ শরীর নিয়েও পশু যেমন বাচ্চা মুখে ঝুলিয়ে দৌড়োয়, সেইভাবে একটা পাণ্ডুলিপি দাঁতে কামড়ে ধুঁকতে ধুঁকতে এসে পড়েছি তোমার কাছে। চরাচর এখন নিস্তব্ধ, কোথাও কেউ জেগে নেই। আজকে তোমার জানলা বন্ধ, তাই বাধ্য হয়ে আমাকে এসে পড়তে হয়েছে তোমার শয্যার সামনে। আজকে তোমার মুখ এদিকে ফেরানো, হলদে ফুল ফুল রাত জামায় পাশের বারান্দার আবছা আলো, হালকা দুটি বুক নিঃশ্বাসের আলতো ওঠা পড়া। তোমার বুকে আমি মনে মনে মাথা রেখেছি কতবার, তুমি কখনো বুঝতে পারোনি তো? কতবার আমার গালের উপর এসে পড়েছে তোমার নিঃশ্বাস, তুমি বুঝতে পারোনি? তোমার শ্বাসবায়ুকে আমি মথিত করেছি আমার শ্বাসবায়ু দিয়ে। তোমার কপালে একটা চাঁপা ফুল রেখে পালিয়ে এসেছি, তোমার বন্ধ চোখের পাতা মনে মনে আঙুল দিয়ে ছুঁয়েছি কতবার। অপরের সঙ্গে সব মিলন রাত্রি আমি চোখ বন্ধ করে উৎসর্গ করেছি তোমাকেই। কিন্তু সে তো গত জন্মের কথা, তখন আমি ছিলাম অন্যের স্বামী আর তুমি ছিলে গুণীন মহিলা। রোগ ব্যাধি ভূত পিশাচ বাজ বিদ্যুতের হাত থেকে বাঁচানোর জন্যে আমাকে দিয়েছিলে মন্ত্রসিদ্ধ শিকড়, আর আমি তাকে ধারণ করে আছি দেখো এই জন্ম পর্যন্ত। এই জন্মে আমি এক অর্ধদগ্ধ মশাল মানুষ, এখনও আমার অবর্ণনীয় দাহ নেভেনি। পায়ে পায়ে এসে দাঁড়িয়েছি তোমার ঘুমের সামনে, তুমি না শোনো কিন্তু তোমার ঘুম শুনুক আমার অসমাপ্ত এই গাথা। আলো দেখা টুকি দেয়ার দূরে আমি শৈশবে রাজ, কাঠচুড়ি নদীতে নামি বেগতিক পানেলে, ঢেউ আসে ঢেউ চলে যায় খোদার কসম জান, আমি ভালোবেসেছি তোমায়। ক্রিকেটের বল ঘষা প্যান্টে বেয়ারা লাল দাগ, সন্ধ্যের কলা সাদা কি কঠিন ছায়া নাটরা, কি করে রাখব তাল সম্পাক্ষে বল হারায় খোদার কসম জান, আমি ভালোবেসেছি তোমায়। পাশের বাড়ির মেয়ে তার মুখে তোমাকে জান, খুঁজে খুঁজে কে গেছি শ্যামল মিত্তিরের গান, কি করে গাই তো ভাবি মানুষটা মন গলায়
খোদার কসম জানি আমি ভালোবেসেছি কবিতা পরপর পড়ছি, ছোট্ট ছোট্ট কবিতা, একটা খুব ছোট নয় কিন্তু যাই হোক। এই কবিতাটি হলো ঈশ্বর আর প্রেমিকের সংলাপ। প্রেমিক ঈশ্বরকে বলছেন আর কি, সে যদি তোমাকে অগ্নিতে ফেলে মারে, বিনা চেষ্টায় মরে যাব একেবারে। সে যদি তোমাকে মেঘে দেয় উত্থান, বৃষ্টিতে আমি বৃষ্টিতে খান খান। সে যদি তোমাকে পিষে করে ধুলোবালি, পথ থেকে পথে উড়ে উড়ে যাব খালি। উড়বে আচ্ছা, ছেড়ে দেয় যদি পাখা, পড়তে পড়তে ধরে নেব ওর শাখা। যদি শাখা থেকে নিচে ফেলে দেয় তোকে, কি আর করব, জড়িয়ে ধরব ওকেই। বলো কি বলবে আদালত, কিছু বলবে কি এরপরও? যাও আজীবন অশান্তি ভোগ করো। এবার পাগলি তোমার সঙ্গে, পাগলি তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে ধুলোবালি কাটাবো জীবন। এই কথাটা, এই কবিতাটা পড়ার আগে একটা কথা বলি, তোমাকে চাই এই রেকর্ড যখন বেরোয় সুমনের, সেই কবিতা শুনে আমি, সেই গান শুনে আমি এই কবিতা লেখার ফর্ম সম্বন্ধে ইন্সপায়ার্ড হই। এটা আমি সুমনকে অনেকদিন বলেছি, কখনো প্রকাশ্যে বলিনি, আজকে বললাম। পাগলি তোমার সঙ্গে ভয়াবহ জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে ধুলোবালি কাটাবো জীবন। এর চোখে ধাঁধা করব, ওর জল করে দেবো কাদা। পাগলি তোমার সঙ্গে ঢেউ খেলতে যাব দুকদম, অশান্তি চরমে তুলব, কাকচিল বসবে না বাড়িতে,
তুমি ছুড়বে থালা ভাটি, আমি ভাঙব কাঁচের বাসন, পাগলি তোমার সঙ্গে দশকদ্ম জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে দিবানিদ্রা কাটাবো জীবন। মেঘে মেঘে বেলা বাড়বে, ধনে পুত্রে লক্ষ্মী লোকসান, লোকসান পুষিয়ে তুমি রাঁধবে মায়া প্রপঞ্চ ব্যঞ্জন, পাগলি তোমার সঙ্গে ঝোল ভাত জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে মাংস রুটি কাটাবো জীবন। পাগলি তোমার সঙ্গে বই দেখবো প্যারামাউন্ট হলে, মাঝে মাঝে মুখ বদলে একাডেমি রবীন্দ্র সদন, পাগলি তোমার সঙ্গে নাট্যশালা জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে কলাকেন্দ্র কাটাবো জীবন। পাগলি এক হাতে উপায় করবো, দু হাতে উড়িয়ে দেবে তুমি, রেস খেলবো জুয়া ধরবো ধারে কাটবো সহস্র রকম লটারি, তোমার সঙ্গে ধনলক্ষ্মী জীবন কাটাবো, লটারি তোমার সঙ্গে মেঘধন কাটাবো জীবন। দেখতে দেখতে পুজো আসবে, দুনিয়া চিৎকার করবে সেল, দোকানে দোকানে খুঁজবো রূপসাগরে অরূপ রতন, পাগলি তোমার সঙ্গে পুজো সংখ্যা জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে রিডাকশনে কাটাবো জীবন। কবিত্ব ফুরুত করবে, পিচপিচ ছুটবো না হাঁ করে, বাড়ি ফিরে লিখে ফেলবো বড় অল্প উপন্যাস পম, পাগলি তোমার সঙ্গে নিরক্ষর জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে চারক্ষর কাটাবো জীবন। নতুন মেয়ের সঙ্গে ভাব করব লুকিয়ে চুরিয়ে, ধরা পড়ব তোমার হাতে, বাড়ি ফিরে হেনস্থা চরম, পাগলি তোমার সঙ্গে ভ্যাবাচেকা জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে হেস্ত নেস্ত কাটাবো জীবন। দোহে মিলে টিভি দেখব, হাত দেখাতে যাব জ্যোতিষীকে, একুশটা উপোস থাকবে ২৬টা ব্রত উদযাপন, পাগলি তোমার সঙ্গে ভাড়া বাড়ি জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে নিজ ফ্ল্যাট কাটাবো জীবন। সন্ধেবেলা ঝগড়া হবে, হবে দুই বিছানা আলাদা, হপ্তা হপ্তা কথা বন্ধ, মধ্যরাতে আচমকা মিলন, পাগলি তোমার সঙ্গে ব্রহ্মচারী জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে আদম ইভ কাটাবো জীবন। এর গায়ে কোনুই মারব, রাস্তা করব ওকে ধাক্কা দিয়ে, এটা ভাঙলে ওটা গড়ব, ঢেউ খেলবো দুদশ কদম, পাগলি তোমার সঙ্গে ধুলো ঝড় জীবন কাটাবো, পাগলি তোমার সঙ্গে ভোর ভয়ও কাটাবো জীবন। তুলনা নেই, ৯ বছর আগে জয় আর আমি শেষ একসঙ্গে, এবং সেইটাই ছিল প্রথম ভিক্টোরিয়া মেমোরিয়াল হলে, দরবার হলে একটা সুযোগ ঘটেছিল বাংলা গান, আধুনিক বাংলা গান এবং আধুনিক বাংলা কবিতা সেই প্রথম ভিক্টোরিয়া মেমোরিয়ালের দরবার হলে হয়েছিল। আমরা দুজনে মিলে অনুষ্ঠান করতে চেষ্টা করেছিলাম, সেটা একটা আশ্চর্য পূর্ণিমা ছিল, তাই না? বুদ্ধ পূর্ণিমা ছিল, বাইরে বেরিয়ে গিয়ে চাঁদ দেখাচ্ছিলাম, বিপুল একটা চাঁদ উঠেছিল না? হ্যাঁ, চাঁদ উঠেছিল বাইরে, চাঁদ উঠেছিল গগনে। প্রথমত আমি তোমার যাই, দ্বিতীয়ত আমি তোমাকে চাই, তৃতীয়ত আমি তোমাকে চাই, শেষ পর্যন্ত তোমাকে চাই, নিঝুম অন্ধকারে তোমাকে চাই। বৈশাখী ঝড়ে আমি তোমাকে চাই, আষাঢ়ের মেঘে আমি তোমাকে চাই, শ্রাবণে শ্রাবণে আমি তোমাকে চাই, অকাল বোধনে আমি তোমাকে চাই। কবিকার কলকাতা শহরের পথে
পুরনো নতুন মুখ ঘরে ইমারতে অগন্তি মানুষের ক্লান্ত মিছিলে অচেনা ছুটির ছোঁয়া তুমি দিলে নাগরিক ক্লান্তিতে তোমাকে চাই এক ফোঁটা শান্তিতে তোমাকে চাই বহুদূর হেঁটে এসে তোমাকে চাই এ জীবন ভালোবেসে তোমাকে চাই তারপরে পৃথিবীতে আধারের ধূপ ছায়া নামবে মৌমাছি ফিরে গেলে জানি তার গুঞ্জন থামবে ওর মতো কেউ লিপ দিতে পারত না জোনাকিরা জাগুক না প্রাণী সুর লাগুক না পাওয়াতে চাওয়ার হবে শেষ তো শহরে গঞ্জে গ্রামে এখানে ওখানে স্টেশন টার্মিনাস ঘাটে বন্দরে অচেনা ড্রয়িং রুমে চেনা অন্দরে বালিশ তোষক গাঁথা পুরনো চাদরে ঠান্ডা শীতে রাতে লেপে আদরে কড়ি কাঠে চৌকাঠে মাদুরে পাপসে হাসিরা গভীমান ঝগড়া পশে তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তারপরে সারা রাত দুজনে একা একা ভাব হৃদয়ের লিপিকাতে কে যেন লিখেছি একা বু সারপরে সারা রাত দুজনে একা একা ভাব হৃদয়ের লিপিকাতে কে যেন লিখেছি একা বু জোনাকিরা দ্বীপ জেলে আমাদের সাথে রাত জানে দুটি প্রাণী চুপি চুপি নতুন সে সুর গ্লানি ইলিয়াসের কোন নতুন নভেলি হঠাৎ পড়তে বসা আবল তাবলি অবোধ কবিতায় ঠুমে দেখে আলি স্লোগানে স্লোগানে ঢাকা দিয়ালে দিয়ালে ঠিক বানানি অন্তত ঠিক ছন্দে সঠিক ছন্দে লেখা দিয়ালে দিয়ালে ইলিয়াসের কোন নতুন নভেলি হঠাৎ পড়তে বসা আবল তাবলি অবোধ কবিতায় ঠুমে দেখে আলি স্লোগানে স্লোগানে ঢাকা দিয়ালি দিয়ালি সলিল চৌধুরীর ফেলে আসা গানে সলিল চৌধুরীর ফেলে আসা গানে চৌরাসিয়ার বসি মুখরিত প্রাণে ভুলে যাওয়া হিমাংশু দত্তর সুরে সেই কবে কার অনুরোধে আসরে তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই তোমাকে চাই অনুরোধে মিনতিতে তোমাকে চাই বেদনার আরতিতে তোমাকে চাই চাবি দেওয়া চাহিদায় তোমাকে চাই লজ্জা দ্বিধায় আমি তোমাকে চাই অধিকার বুঝে নেয়া প্রখর দাবিতে সারা রাত জেগে আঁকা লড়াকু ছবিতে
ছিপে ছিপে কবিতার ছন্দে ভাষায় গদ্যের যুক্তিতে বাঁচা আশায় শ্রেণীহীন সমাজে চির বাসনায় দিন বদলের খিদে ভরা চেতনায় দ্বিধাদ্বন্দ্বের দিন ঘোষার স্বপ্নে সাম্যবাদের ডাক ঘুমে জাগরণে বিক্ষোভে বিপ্লবে তোমাকে চাই ভীষণ অসম্ভাবে তোমাকে চাই শান্তি অশান্তিতে তোমাকে চাই এই বিভ্রান্তিতে তোমাকে চাই প্রথমত আমি তোমাকে চাই দ্বিতীয়ত আমি তোমাকে চাই তৃতীয়ত আমি তোমাকে চাই শেষ পর্যন্ত তোমাকে চাই শেষ পর্যন্ত তোমাকে চাই চাই শেষ পর্যন্ত তোমাকে চাই।